এমন কোনো কাজ নাই করা যাবে না, তাও আবার এই পিসি সেটআপটা দিয়ে। এই ফুল সেটআপটার প্রাইস হবে মাত্র 25,900 আচ্ছা, কি কনফিগারেশন থাকবে ভাই? এটাতে থাকবে হচ্ছে Core i3 8 জেনারেশনের একটা প্রসেসর, H110 এর মাদারবোর্ড থাকবে, তারপর হচ্ছে 8 GB DDR4 RAM থাকবে, 256 GB SATA SSD থাকবে, সাথে হচ্ছে আপনার 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে এই যে চমৎকার একটা মনিটর থাকবে 19 ইঞ্চি এইচডি ফুল এইচডি মনিটর, আর সাথে এই যে সামনে প্লাস সাইডে গ্লাস কেসিং থাকবে, RGB কেসিং। টোটাল প্রাইস থাকবে টোটাল প্রাইস হচ্ছে 25,900।